Recording in progress. আসসালামু আলাইকুম। আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক পড়বো, সেটা হচ্ছে হার্ট সাউন্ড, নর্মাল এন্ড অ্যাবনর্মাল হার্ট সাউন্ড। ওকে, তো এই টপিক থেকে প্রতিবার কোশ্চেন একটা আসেই, এখান থেকে কোশ্চেন একটা আসবেই, আপনি মোটামুটি শিওর থাকতে পারেন। এবং এই বক্সটা তাহলে আপনাকে খুব ভালো করে পড়তে হবে। কিন্তু আমরা দেখা যায় ম্যাক্সিমাম টাইমে বক্সটা মুখস্থ করি। আমরা চেষ্টা করব মুখস্থ করার বাইরে গিয়ে কিভাবে বেসিক এবং অ্যাকচুয়াল ফিজিওলজি জেনে আমরা কিভাবে এটা আয়ত্ত করতে পারি। ওকে, তাহলে প্রথমে আমরা গত ক্লাসের একটু রিক্যাপ করে নেই। এটা ধরলাম হার্ট, এখানে 4টা চেম্বার থাকে। এটা রাইট অ্যাট্রিয়াম, এটা রাইট ভেন্ট্রিকল, এটা লেফট অ্যাট্রিয়াম, লেফট ভেন্ট্রিকল। ওকে, আপনারা জানেন এই দুইটার মাঝখানে যে বাইকাসপিড ভালভ থাকে তাকে আমরা বলি মাইট্রাল ভালভ, এবং এখানে থাকে ট্রাইকাসপিড ভালভ, ট্রাইকাসপিড, রাইট, ট্রাইকাসপিড ভালভ। ওকে, আচ্ছা, এছাড়া এখান থেকে অ্যাওর্টা আউটে আমরা সুবিধার্থে সেটাকে এখানে লিখবো। এটা হচ্ছে এখানে অ্যাওর্টিক ভালভ থাকে, এটাও কিন্তু ট্রাইকাসপিড ভালভ, তাই না? এখান থেকে পালমোনারি ভালভ ওঠে, পালমোনারি আর্টারির ওখানে যে ভালভ থাকে সেটা হচ্ছে পালমোনারি ভালভ। ওকে, দ্যাট ইজ অলসো ট্রাইকাসপিড ভালভ। ওকে, তাহলে আমরা এটুকু জানলাম। ওকে, আচ্ছা, তাহলে এই ভালভের কাজ কি আমরা বলছিলাম? ভালভের কাজ হচ্ছে নর্মালি ব্লাডটাকে ইউনি ডিরেকশন করা। অ্যাট্রিয়াম থেকে ব্লাডটাকে ভেন্ট্রিকলে নিয়ে আসা, রাইট অ্যাট্রিয়াম থেকে ব্লাডটা রাইট ভেন্ট্রিকলে নিয়ে আসবে, এবং সেটা অ্যাওর্টার মাধ্যমে সারা বডিতে পাঠিয়ে দিবে, এখান থেকে পালমোনারি আর্টারির মাধ্যমে লাংসে পাঠাবে। ওকে, তাহলে এখন এখানে কয়েকটা সাউন্ডের কথা আমরা বলছিলাম। নর্মালি যখন অ্যাট্রিয়াম থেকে ব্লাডটা ভেন্ট্রিকলে আসে, তখন ভেন্ট্রিকল যখন ফুল হয়ে যায়, তখন ভেন্ট্রিকল যখন কন্ট্রাক্ট করার চেষ্টা করবে, আমার ব্লাডটা যাইতে হবে আউটার মধ্য দিয়ে, ব্লাডটা যাতে আবার মাইটাল ভালভ দিয়ে উপরের দিকে চলে যেতে না পারে, যে কোনো এই ভালভটা ঠাস করে বন্ধ হয়ে যায়। তাহলে ডিউরিং সিস্টোল এবং বলতে পারেন সিস্টোল একদম শুরুতে এই যে মাইটাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভটা ক্লোজ হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমাদের যে এস ওয়ান, এই এস ওয়ান এটা কখন হচ্ছে? ডিউরিং সিস্টোল, রাইট, ডিউরিং সিস্টোল, মানে সিস্টোল শুরুই হয় এই ভালভ ক্লোজ হয়ে। ঠিক আছে, আবার যখন সিস্টেম সম্পূর্ণ হয়ে যাবে, ব্লাড সব আউটা এবং পালমোনারি আর্টারির মধ্যে চলে গেছে, যখন এখন ভেন্ট্রিকল রিল্যাক্স করা শুরু করবে, ভেন্ট্রিকল যখন ডায়াস্টল হওয়া শুরু করবে, তখন কি হয়? এই ব্লাডটা আবার ব্যাক ফ্লো হওয়ার চেষ্টা করে, তখন এই ভালভটা বন্ধ হয়ে যায়, যেটাকে বলে আমরা এস টু। এস টু কখন হচ্ছে? ডিউরিং ডায়াস্টল। ওকে, ডিউরিং ডায়াস্টল। ওকে, এখন আমরা আরো একটা ব্যাপার আসি। দেখেন, এই যে আপনি এ সাউন্ডটা শুনতেছেন, তাই না? এ সাউন্ডটা যে শুনতেছেন, ওকে, এটা কিন্তু দুইটা ভালভ একসাথে ক্লোজ হওয়ার কারণে শুনতেছেন। তার মানে এস ওয়ান ইকুয়াল টু আপনি বলতে পারেন মাইটাল ভালভ, এই ওয়ান মানে হচ্ছে ওয়ান ফাস্টার সাউন্ড, হ্যাঁ, আর ট্রাইকাসপিড ভালভ, এই দুইটা ভালভের একসাথে একটা সাউন্ডের কারণে কিন্তু আপনি এস ওয়ান শুনতেছেন। ঠিক আছে না? তেমনি আবার এস টু কি কারণে হয়? এস টু হচ্ছে এই যে অ্যাওটিক ভালভ এবং পালমোনারি ভালভ, দুইটা ভালভ একসাথে ক্লোজ হওয়ার জন্য আপনি কি শুনেন? সেকেন্ড হার্ট সাউন্ড শুনেন। তাহলে এখানে এ টু এবং পি টু। ওকে, আচ্ছা, তো এখানে এস টু সম্পর্কে আমরা পরবর্তী ডিটেলস আসবো, আমরা আগে এস ওয়ান নিয়ে আলোচনা করি। ঠিক আছে, আচ্ছা, তাহলে নর্মালি এই যে সাউন্ডটা তৈরি হচ্ছে, এই সাউন্ডটা কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে। আমরা সেই ফ্যাক্টরটা বুঝলে আমরা টোটাল হার্ট সাউন্ডটা বুঝতে পারবো। ফ্যাক্টরস আমি এখানে লিখলাম, এখানে একটা আছে সফট ফার্স্ট হার্ট সাউন্ড, সফট এস সাউন্ড, একটা আছে লাউড এস সাউন্ড। ওকে, আচ্ছা, ওকে, তাহলে দেখেন প্রথম ফ্যাক্টর কথা আমরা কথা বলবো, সেটা হচ্ছে ভেন্ট্রিকলের ফোর্স অফ কন্ট্রাকশন। ওকে, একটা জিনিস দেখেন, ভেন্ট্রিকল নর্মালি যখন কন্ট্রাক্ট করবে, একদম ইনিশিয়ালি যখন কন্ট্রাকশনটা শুরু করবে, তখনই কিন্তু কি হয়? এই এই দুই ভালভ বন্ধ হয়ে যায়, তাই না? ভেন্ট্রিকল যদি খুব ইফেক্টিভলি কন্ট্রাকশন করে, খুব জোরে কন্ট্রাকশন করে, এই ভালভও খুব দ্রুত বন্ধ হবে, রাইট? এই ভালভটা কি কাজ করে অ্যাকচুয়ালি? ধরলাম এটা অ্যাট্রাম, নিচে ভেন্ট্রিকল, উপরে অ্যাট্রাম, নিচে ভেন্ট্রিকল, এই ভালভগুলো এইভাবে থাকে। ওকে, তাহলে এখান থেকে ব্লাডটা এসে এদিকে চলে যেতে পারে, কিন্তু যখনই নিচ থেকে ব্লাডটা আসতে চায়, এটা কি হয়? এভাবে বন্ধ হয়ে যায়, এভাবে বন্ধ হয়ে যায়। ওকে, আচ্ছা, তাহলে এই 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 যে নিচ থেকে যদি ব্লাডের চাপ যত বেশি থাকবে, নিচ থেকে ভেন্ট্রিকল যত জোরে কন্ট্রাকশন করবে, এই সময় কিন্তু কি হয়? আপনার অ্যাওর্টিক ভালভটা বন্ধ থাকে, তাই না? আমরা গত ক্লাসে এটা বলছিলাম, অ্যাওর্টিক ভালভটা বন্ধ থাকে, এই ভালভটা শুধু খোলা থাকে। তাহলে যখন ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করা শুরু করবে, এই ভালভ অলরেডি বন্ধ, তখন সব প্রেশারটা এখানে গিয়ে পড়বে, রাইট?
তাহলে ভেন্ট্রিকল যত ফোর্সফুলি কন্ট্রাকশন করবে তত প্রেশারটা এই ভালভের উপর পড়বে, ভালভ তত দ্রুত বন্ধ হবে। তাহলে ভেন্ট্রিকল যত ফোর্সফুলি কন্ট্রাকশন করবে সাউন্ড তত বেশি হবে। ঠিক আছে, ভেন্ট্রিকল যদি কন্ট্রাকশন করতে না পারে, যদি আস্তে আস্তে কন্ট্রাকশন করে, তাহলে এখানে প্রেশারটা আস্তে আস্তে লাগবে, ভালভ এরকম আস্তে আস্তে ক্লোজ হবে, তাই না? ওকে, তাহলে কি বলতেছিলাম, যদি ফোর্স অফ কন্ট্রাকশন যত বেশি হবে ফাস্টার সাউন্ড তত লাউড হবে। এখন যদি ঠিকমতো কন্ট্রাকশন করতে না পারে, যদি কন্ট্রাকশনটা উইক হয় তাহলে সাউন্ডটা উইক হবে। যেমন ধরলাম উইক কন্ট্রাকশন কোথায় হতে পারে, হার্ট ফেলিওর। আপনারা জানেন হার্ট ফেলিওরে হার্টের মধ্যে কি থাকে, পানি জমা থাকে, হার্ট ঠিক মতো কি করতে পারে না, এফেক্টিভলি কন্ট্রাকশন করতে পারে না। তাহলে সেটা লেফট হার্ট ফেলিওর মানে লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর, অথবা রাইট ভেন্ট্রিকুলার ফেলিওর, একই ব্যাপার হবে। অথবা ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথি, ডাইলেটেড এখানেও কি হয় আমরা পড়বো, এটা তো লাস্টে পড়বো। কার্ডিওমায়োপ্যাথি, মায়োপ্যাথি, এখানেও কিন্তু হার্টটা ইফেক্টিভলি কন্ট্রাকশন হতে পারে না। ওকে, এখন যদি হার্ট খুব জোরে জোরে কন্ট্রাকশন হয়, লাউড লাউড সাউন্ড হবে, লাউড সাউন্ড হবে। এখন এই জোরে জোরে কন্ট্রাকশন কখন হবে, মনে করলাম এই ভালভটা ন্যারো, এই ভালভটা ন্যারো, এই ভালভ যখন ন্যারো থাকবে তখন প্রেশারটা বেশি হবে কোথায়, এই ভালভ ন্যারো হলে কি প্রেশার এখানে বেশি হবে? প্রেশার এখানে বেশি হবে না, প্রেশার বেশি হবে এখানে। কারণ কি, ব্লাডটা তো এদিক থেকে এখানে আসে। যদি এই ভালভ ন্যারো থাকে, যদি এই ভালভ ন্যারো থাকে, এই জায়গার ব্লাডটা ঠিক মতো এখানে আসতে পারবে না। এইখানে ব্লাড, এখানে প্রেশার বেশি থাকবে, এখানে প্রেশার বেশি থাকবে। তাহলে যখন লেফট ভেন্ট্রিকল কন্ট্রাকশন করবে তখন কার এগেনস্টে কন্ট্রাকশন করবে, এই প্রেশারের এগেনস্টে কন্ট্রাকশন করবে। লেফট ভেন্ট্রিকল যখন কন্ট্রাকশন করবে তখন কার এগেনস্টে কন্ট্রাকশন করবে, এই প্রেশারের এগেনস্টে। তখন কি হবে, সাউন্ডটা খুব জোরে শোনাবে। তাহলে ভেন্ট্রিকল যখন কন্ট্রাকশন করবে তার প্রক্সিমালি যদি প্রেশারটা বেশি থাকে তখন কি হবে, ভালভটা ঠাস করে এসে বন্ধ হবে, ভালভটা ঠাস করে এসে বন্ধ হবে। তাহলে এই যে ন্যারো হয়ে যায় কখন, মাইটাল স্টেনোসিস এন্ড ট্রাইকাসপিড স্টেনোসিস। এই স্টেনোসিস হওয়ার কারণে এই লেফট অ্যাট্রিয়াম এন্ড রাইট অ্যাট্রিয়াম প্রেশার বেশি থাকে, যখন ভালভটা বন্ধ হয় তখন খুব প্রেশারের এগেনস্টে বন্ধ হতে হয়, যে কারণে কি হয়, লাউড সাউন্ড হয়। ঠিক আছে, তাহলে লাউড সাউন্ড কখন হয়, মাইটাল স্টেনোসিস, ট্রাইকাসপিড স্টেনোসিস, যেখানে কি হয়, অ্যাট্রিয়াল প্রেশারটা খুব বেশি থাকে, অ্যাট্রিয়াল হাই প্রেশার থাকে। ওকে, তাহলে আমরা এটা বুঝলাম যে ভেন্ট্রিকল যত জোরে কন্ট্রাকশন করবে সাউন্ড তত বেশি হবে, ভেন্ট্রিকল যত আস্তে আস্তে কন্ট্রাকশন করবে সাউন্ড তত কম হবে। ওকে, 2 নম্বর আসি, এই যে ভালভের কথা বললাম, এই ভালভ কতটা কম্পিটেন্ট, ঠিক আছে, কন্ডিশন অফ দা ভালভ। দেখলাম যে আপনি জানেন যে নর্মালি এই উপরে কিন্তু অ্যাট্রিয়াম, নিচে ভেন্ট্রিকল, যখন ভেন্ট্রিকল কন্ট্রাকশন করবে এই দুজন কি হয়, এইভাবে এসে বন্ধ হয়ে যায়, তাই না? তো দুইটা ভালভ এসে কিন্তু একটা বাড়ি খায়, তাই না, একটা বাড়ি খায়। ওকে, এই বাড়ি খাওয়ার জন্য কি হবে, নর্মালি সাউন্ডটা তৈরি হয়, রাইট? এখন এই যে বাড়িটা খাচ্ছে, এই বাড়ি যদি না খায়, তারা দুজন যদি একসাথে ঠিক মতো লাগতে না পারে, ঠিক আছে, সাপোজ দুইটা, নর্মালি দুইটা ভালভ খুব মুখোমুখি থাকে, হ্যাঁ, দুইটা ভালভ বলতে বোঝা যাচ্ছে দুইটা ভালভের লিফলেট। ওকে, যদি মাঝখানে গ্যাপ থাকে তাহলে তো একজন আরেকজনের সাথে বাড়িই লাগবে না, তাই না, দুজন একজনের সাথে কি হবে, বাড়িই লাগবে না। তাহলে যদি দুইটা লিফলেট, এই যে ভালভের যে লিফলেট, তারা যদি একসাথে বাড়ি না খায়, ঠিক আছে, তাহলে তারা ডোন্ট স্ট্রাইক টুগেদার। এটা কখন হতে পারে, মাইটাল রিগার্জিটেশন, ট্রাইকাসপিড রিগার্জিটেশন। আমরা বলছিলাম রিগার্জিটেশন মানে কি হয়, মাঝখানে একটা গ্যাপ থাকে, হ্যাঁ, রক্ত বের হয়ে যায়, হ্যাঁ, মানে এই কন্ট্রাকশন করার কারণে রক্তটা তো এদিক দিয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো কারণে যদি এদিকে চলে যায় তখন সেটাকে বলে রিগার্জিটেশন। তাহলে রিগার্জিটেশন মানে কি, মাঝখানে গ্যাপ থাকে, ভালভটা ঠিক মতো স্ট্রাইক করতে পারে না, ঠিক আছে। তো আরেকটা ব্যাপার হতে পারে, সেটা হচ্ছে যদি ভালভটা ক্যালসিয়াম মানে ক্যালসিয়াম ডিপোজিট থাকে, হ্যাঁ, যখন ক্যালসিয়াম ডিপোজিট থাকবে তখন কি হবে, ওই ভালভটা টাইট হয়ে থাকবে। আপনার ভেন্ট্রিকল যতই কন্ট্রাকশন করুক না কেন, দুই ভালভ একদম টাইট, মনে করেন লোহার লোহা দিয়ে বানানো হচ্ছে ভালভ, ওকে, ক্যালসিয়াম জমে আছে, তাই না? তাহলে যখন ক্যালসিফিকেশন হবে তখন কি হবে, ওই ভালভটা টাইট হয়ে থাকবে, আপনি যতই চাপ দেন না কেন ওই ভালভ কি হবে না, বাড়ি খাবে না, তাই না? তাহলে যদি এরকম ক্যালসিয়াম ডিপোজিশন হয়, ক্যালসিফিকেশন হয়, তখনও কিন্তু কি হবে, আহ সফট হার্ট সাউন্ড হবে। ঠিক আছে, এখন আসি, ভালভের আরেকটা কন্ডিশন আছে যেখানে হচ্ছে লাউড লাউড সাউন্ড হয়, সেটা হচ্ছে মাইটাল ভালভ কোলাপস। দেখেন,
যখন ভেন্ট্রিকল কন্ট্রাকশন করতেছে, যখন ভেন্ট্রিকল কন্ট্রাকশন করতেছে তখন দুজনকে একসাথে বাড়ি খাওয়ার কথা, তাই তো, বাড়ি খাওয়ার কথা। কিন্তু একটা ভালভ সে পোলাপস, পোলাপস মানে কি, তার এই কন্ডিশনে থাকার কথা, সেই এক টাইমের মধ্যে চলে গেল। হ্যাঁ, তাহলে ওই যে পোলাপস হলো আর ব্লাডটা তাহলে এদিক দিয়ে ওখানে চলে যাবে না? ওকে, তাহলে এই যে ভালভটা পোলাপস ছিল সেরকম কাঁপতে থাকবে না? কাঁপতে থাকবে। যত বেশি ভাইব্রেশন হবে তত বেশি সাউন্ড হবে, রাইট? তাহলে নর্মালি কি হওয়ার কথা ছিল, ভালভটা এখান থেকে এইভাবে থাকার কথা ছিল। যখন একটা ভালভ পোলাপস থাকবে তখন ব্লাডটা যখন এদিকে যাবে সেরকম কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। এই যে ভাইব্রেশনের জন্য কি হয়, লাউড রেসন হয়, ঠিক আছে, সেটাকে বলে মাইট্রাল ভালভ কোলাপস, তাই না? দুইটা ভাবে আমরা বুঝলাম। এখন সাউন্ড তৈরি হলো, ওই সাউন্ডটা আপনি তো শুনবেন চেস্ট থেকে, রাইট? তাহলে এটা যদি আপনার অ্যাট্রিয়াম হয়, আমরা বলছি অ্যাট্রিয়াম গুলো একটু পিছনের দিকে থাকে, ভেন্ট্রিকল গুলো কি থাকে, একটু সামনের দিকে থাকে, রাইট? ভেন্ট্রিকল একটু সামনের দিকে থাকে, বিশেষ করে লেফট ভেন্ট্রিকল, রাইট ভেন্ট্রিকল, এগুলো একটু সামনের দিকে থাকে। ওকে, বিশেষ করে লেফট ভেন্ট্রিকল তো সামনেই থাকে, আমাদের একদম উপরের দিকে থাকে। আপনি তো সাউন্ড শুনতেছেন এই লেফট ভেন্ট্রিকলের উপর দিয়ে, রাইট? তাহলে আপনার সাউন্ড তৈরি হচ্ছে এখানে, আপনি শুনতেছেন এখানে। তাহলে যদি মাঝখানে মাঝখানে কোনো পদার্থ থাকে, তাহলে কি আপনার সাউন্ডটাকে সে ট্রান্সমিটে বাধা দিবে, রাইট? মাঝখানে কোনো ঝামেলা থাকলে, কোনো কিছু থাকলে আপনার ট্রান্সমিশনে বাধা দিবে। ওকে, তাহলে সাউন্ড তৈরি হচ্ছে এখানে, আপনি শুনতেছেন এখানে। অবশ্য ফ্যাট ফ্যাট আরো অনেক কিছু আছে, আমি ফ্যাট ফ্যাটে যাচ্ছি না। তাহলে কি হবে, যদি মাঝখানে কি থাকতে পারে, যদি মাঝখানে ব্লাড বেশি থাকে, তাহলে কি হবে, সাউন্ড তৈরি হচ্ছে, মাঝখানে কোন একটা ঝামেলা আছে, তাহলে আলটিমেটলি সাউন্ড ট্রান্সমিশন কম হবে। যদি এই ওয়াল থিকনেস বেশি থাকে, তাহলে তাকে বেশি লেয়ার পার করতে হবে, তখন কি হয়, এই সাউন্ডের ইন্টেন্সিটিটা কমে যায়, ঠিক আছে? তাহলে পরের কন্ডিশনের কথা আমি কি লিখবো, মাঝখানে যদি কোনো পদার্থ থাকে, আই মিন ইন বিটুইন যদি কোনো সাবস্টেন্স থাকে, ইন বিটুইন কোনো ব্যারিয়ার যদি থাকে, ঠিক আছে? Okay. তাহলে কি বললাম, যদি ব্লাড বেশি থাকে, তাহলে ভেন্ট্রিকলে ব্লাড কখন বেশি থাকবে, ইন ভেন্ট্রিকল। হার্ট ফেইলিওরে আমরা জানি ভেন্ট্রিকলে ব্লাড বেশি থাকে, ঠিক আছে না? একটা তো হার্ট ফেলিয়ার, ওকে, হার্ট ফেলিয়ার আমরা যদি উপরে বলে আসি। আর কি কন্ডিশনে যেখানে ব্লাড বেশি থাকতে পারে, সেটা হচ্ছে অ্যাওর্টিক রিগার্জিটেশন, ট্রাইকাসপিড রিগার্জিটেশন। আর এই রিগার্জিটেশনটা কি, আপনি ব্লাডটা পাম্প করে এদিক দিয়ে পাঠাই দিচ্ছিলেন, আপনি ব্লাডটা বের করে এদিক দিয়ে পাঠাই দিচ্ছিলেন, কিন্তু এই ভালভ ঠিক মতো কাজ করে না, ব্লাড সব আবার ব্যাক করে এখানে চলে আসছে, ঠিক আছে? এদিক দিয়ে আপনি ব্লাড পাঠাই দিচ্ছিলেন, সেই ব্লাড আবার ব্যাক করে এখানে চলে আসছে, তাহলে ভেন্ট্রিকলের মধ্যে সবসময় বেশি ব্লাড থাকবে না। এই যখন বেশি ব্লাড থাকবে, আপনার ফার্স্ট সাউন্ড ওই রক্তের মধ্যে দিয়ে ঠিক মতো ট্রান্সমিট হবে না। ওকে, তাহলে ভেন্ট্রিকলে যদি বেশি ব্লাড থাকে, যেমন অ্যাওর্টিক রিগার্জিটেশন এন্ড ডাইকাসপিড রিগার্জিটেশন, আপনি সাউন্ডটা কেমন পাবেন, সফট পাবেন। আবার যদি বললাম, যদি, ওকে, যদি মাঝখানে ব্লাড কম থাকে, ভেন্ট্রিকলে যদি ব্লাড কম থাকে, তাহলে আপনি কি সাউন্ড শুনবেন, লাউড সাউন্ড শুনবেন, তাই তো? কারণ তাকে খুব বেশি লেয়ার পার করা লাগতেছে না, তাই না? ওকে, ওকে, আচ্ছা, তাহলে আর এখানে আর একটা ব্যাপার আসে, এরপর আসেন, সেটা হলো হার্ট, হার্ট রেট। দেখেন, যদি আপনার হার্ট বেশি বেশি পাম্প করে, হার্ট কি ডায়াস্টলের জন্য বেশি সময় পাবে, হার্ট কি ফিলিং হতে বেশি সময় পাবে, ব্লাড আসবে পাম্প করে দিবে, ব্লাড আসবে পাম্প করে দিবে, তাহলে কিন্তু ভেন্ট্রিকলে ব্লাডটা কম থাকবে, রাইট? হার্ট রেট যদি বেশি থাকে, হার্ট রেট যদি বেশি থাকে, সে তো ডায়াস্টল হওয়ার সময়ই পাবে না, ঠিক মতো ব্লাড নেওয়ারও সময় পাবে না। যে কোনো আমরা অ্যারিথমিয়াতে ভয় পাই কেন, অ্যারিথমিয়া হলে হার্ট বেশি বেশি পাম্প করে, ও তো ডায়াস্টল হওয়ার সময়ই পাবে না। তাহলে যদি কোনো কারণে হার্ট রেট কমে যায়, আই মিন ব্রাডিকার্ডিয়া হয়, তাহলে কি হবে, হার্ট ফিলিং হতে সময় বেশি পাবে, হার্ট ফিলিং হতে সময় বেশি পাবে। যখন ফিলিং হতে সময় বেশি পাবে, তখন কি হবে, তখন সাউন্ডটা কমে যাবে। তাহলে ব্রাডিকার্ডিয়াতে কিন্তু আপনি সাউন্ড কম পাবেন, কিন্তু কিন্তু যদি ট্যাকিকার্ডিয়া হয়, কিন্তু যদি ট্যাকিকার্ডিয়া হয়, তাহলে কি হবে, ব্লাড আসবে, ব্লাড বের হয়ে যাবে, ব্লাড আসবে, বের হয়ে যাবে, ভেন্ট্রিকলটা ফাঁকা থাকবে, সাউন্ড ট্রান্সমিশনে সমস্যা হবে না। যেমন এরকম ট্যাকিকার্ডিয়া কাদের হতে পারে, আহ ইয়াং পেশেন্ট, ইয়াং, কিংবা কোনো পেশেন্টের এনিমিয়া আছে, কিংবা পেশেন্টের থাইরোটক্সিকোসিস আছে, থাইরোটক্সিকোসিস আছে, কিংবা প্রেগনেন্সি, প্রেগনেন্সি, এগুলোতে কি থাকে, নর্মালি ট্যাকিকার্ডিয়া থাকে। তখন কি হবে, হার্ট হচ্ছে, হার্ট হচ্ছে হার্টের মধ্যে, ভেন্ট্রিকলের মধ্যে ব্লাডটা কম থাকবে, ঠিক আছে? ওকে, লাস্ট ফ্যাক্টর, সেটা আসি, পিআর ইন্টারভাল। এই পিআর ইন্টারভালটা কি ইন্ডিকেট করে, গত ক্লাসে বলছে, পিআর ইন্টারভালটা ইন্ডিকেট করে এভি নোডাল ডিলে, এসি নোড থেকে কারেন্ট আসে, এভি নোডে ওয়েট করে, হ্যাঁ?
যদি পেয়ার ইন্টারভালটা প্রলং হয়, কারেন্টটা অনেকক্ষণ ধরে এখানে বসে থাকবে, ভেন্ট্রিকলে অনেক বেশি ব্লাড চলে আসবে, তার মানে পিয়ার ইন্টারভাল যত প্রলং থাকবে ভেন্ট্রিকলের ফিলিং তত বেশি হবে, তাই না? গত ক্লাস যারা করছেন এটা বুঝতে পারার কথা। ওকে, তাহলে যদি এবিনিউরাল ডিলেটাকে আমি ইসতে বলছিলাম কি পিয়ার ইন্টারভাল না বলে পিয়ার সেগমেন্টটা বোঝায়। ওকে, তাহলে যদি এই পিয়ার সেগমেন্ট বা পিয়ার ইন্টারভালটা যদি বড় বড় হয়, তাহলে কি হবে? বেশি বেশি ব্লাড আসবে এখানে, বেশি বেশি ব্লাড আসবে, তখন কি হবে? ভেন্ট্রিকল বেশি ডায়াস্টল হবে। সাউন্ড আপনি কি শুনবেন? সাউন্ড আপনি কি শুনবেন? সাউন্ড আপনি কম শুনবেন। তাহলে পিয়ার ইন্টারভাল যদি প্রলং হয়, তাহলে আপনি সাউন্ড সাউন্ড কি শুনবেন? সফট শুনবেন। এই প্রলং হতে পারে এবি ব্লক, রাইট? এবি ব্লক কিংবা বিটা ব্লকার, এটা কি করে? পিয়ার ইন্টারভালটা প্রলং করে। তবে পিয়ার ইন্টারভাল যদি শর্ট হয়, ভেন্ট্রিকল ডায়াস্টল হতে কম সময় পাবে, ভেন্ট্রিকল ফাঁকা ফাঁকা থাকবে, তাই তো? তখন আপনি লাউড সাউন্ড শুনবেন। চলেন আমরা বই থেকে এটা একটু দেখি। ওকে, দেখেন। ওকে, ওয়ান সাইড অফ সিস্টুলেশন সাউন্ডটা শুনতেছিলেন। এটা নর্মালি সিঙ্গেল সাউন্ড থাকে, কারণ নর্মালি দুইটা ভালভ একসাথে কিন্তু ক্লোজ হয়, অলমোস্ট একসাথে ক্লোজ হয়, যেখানে ন্যারোলি স্লিট থাকতে পারে, মানে ন্যারোলি স্প্লিট থাকতে পারে। মাইট্রাল অ্যান্ড ট্রাইকাসপিড ভালভ দেখেন লাউড আপনি কখন শুনবেন? হাইপার ডায়নামিক সার্কুলেশন, এই যে বলছিলাম এনিমিয়া, প্রেগন্যান্সি, থাইরোটক্সিকোসিস, এগুলোতে কি হয়েছিল? হার্ট রেট বেশি ছিল। হার্ট রেট বেশি থাকার কারণে ভেন্ট্রিকলের মধ্যে ব্লাড কম সময় থাকতে পারতেছিল, যেমন এই যে শর্ট পিয়ার ইন্টারভাল, রাইট? অ্যাট্রাল প্রিম্যাচিউর বিট, লেফট টু রাইট শান্ট, লেফট টু রাইট শান্ট। ওকে, তার মানে লেফটের ব্লাডটা আপনি রাইটে পাঠিয়ে দিচ্ছেন, লেফটের ব্লাডটা লেফটের ব্লাডটা আপনি রাইটে পাঠিয়ে দিচ্ছেন, তাহলে কি হয়েছে? লেফট ভেন্ট্রিকল খালি হয়ে গেল না? আর আপনি এক্সট্রা তো দিচ্ছেন ওখানে। বুঝতে পারছেন? তাহলে এই যে দেখেন, মানে জাস্ট একটা ইনফরমেশন দিয়ে যে ভেন্ট্রিকলে যদি ব্লাড কম থাকে আপনি সাউন্ড লাউড শুনবেন, ভেন্ট্রিকলে যদি ব্লাড বেশি থাকে সাউন্ড সফট শুনবেন। ওকে, তাহলে এটা দিয়ে আপনি ব্যাখ্যা করতে পারবেন। সফট, আচ্ছা, ওই যে মাইটাল স্ট্রেন্স হিসেবে বলছেন প্রেসার এগেনস্টে কাজ করে। ওকে, তারপর হার্ট ফেলিওর, ভেন্ট্রিকল ইফেক্টিভলি কন্ট্রাকশন করতে পারতেছে না, মাইটাল রিগার্জিটেশন। ওকে, মানে ব্লাডটা মানে মাইটাল রিগার্জিটেশন মানে কি? ভালভ দুটো ঠিকমতো ক্লোজ হতে পারতেছে না, তাই তো? তাহলে সাউন্ডটা কেমনে তৈরি হবে? স্ট্রাইক করতে পারতেছে না। এবং লং পেয়ার ইন্টারভাল, প্রত্যেকটা কন্ডিশন আপনি সফট সাউন্ড শুনবেন, তাই না? আর এটা বুঝতে কোনো অসুবিধা আছে? আমার মনে হয় না এটা বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা। 1 মিনিট, আজান দিচ্ছে। Recording in progress. ওকে, এখন আসি আমরা সেকেন্ড হার্ট সাউন্ড নিয়ে, ঠিক আছে? তো সেকেন্ড হার্ট সাউন্ডটা কেন হয়? এখানে আছে হচ্ছে অ্যাওর্টিক ভালভ, এখানে আছে পালমোনারি ভালভ, রাইট? পালমোনারি ভালভ। ওকে, এই দুইটা ভালভের জন্য সেকেন্ড হার্ট সাউন্ড হয়। তাহলে সেকেন্ড হার্ট সাউন্ড কখন হয়? ডায়াস্টলের শুরুতে। ওকে, ডায়াস্টলের শুরুতে সেকেন্ড হার্ট সাউন্ড হয়। দুইটা কম্পোনেন্ট থাকে, এ টু বি টু। অ্যাওর্টাটা একটু আগে ক্লোজ হয়, মানে অ্যাওর্টিক ভালভটা একটু আগে ক্লোজ হয়, কারণ কি? দুই ভেন্ট্রিকলে সেম অ্যামাউন্ট অফ ব্লাড থাকে, দুই ভেন্ট্রিকলে সেম অ্যামাউন্ট অফ ব্লাড থাকে। আচ্ছা, তাহলে আমার এক সাইডে বেশি মনে হচ্ছে, তাই না? দুই ভেন্ট্রিকলে সেম অ্যামাউন্ট অফ ব্লাড থাকে। ওকে, এখন অ্যাওর্টার কি মাসল 3 গুণ বেশি না? আমরা জানি কি, মানে সরি, মানে এই সাইডের মাসল 3 গুণ বেশি পুরো না? আমরা জানি লেফট ভেন্ট্রিকলে মাসল বেশি পুরো, তাই না? একই রকম ব্লাড আছে, এক সাইডের মাসল 3 গুণ পুরো, তাহলে ও কন্ট্রাকশন করলে ব্লাড আগে বের হবে তো, তাই না? ওকে, তাহলে নর্মালি অ্যাওর্টিক সাউন্ড একটু আগে শোনা যায়, কারণ কি অ্যাওর্টা দিয়ে ব্লাডটা আগে বের হয়ে যায়, মানে লেফট ভেন্ট্রিকলে ব্লাডটা আগে বের হয়, দুইটার মধ্যে একই অ্যামাউন্টের ব্লাড থাকে, অলমোস্ট একই অ্যামাউন্টের ব্লাড থাকে। যেহেতু লেফট সাইডে ভেন্ট্রিকলে মাসলটা বেশি পুরু, এটা কন্ট্রাকশন করলে একটু ফাস্ট বের হয়, রাইট? মানে আই মিন এর থেকে, আই মিন রাইট সাইডের থেকে এই সাইডে ব্লাডটা একটু ফাস্ট বের হয়, ঠিক আছে? ওকে, এটা নর্মালি ইন্সপিরেশনের সময়, ওকে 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 ওকে, এক্সপ্রেশন প্রথমে আসে, এক্সপ্রেশনের সময় সাউন্ডটা মোটামুটি একসাথে শোনা যায়, খুব বেশি স্পিড থাকে না। কিন্তু ইন্সপিরেশনের সময় একটা খেলা হয়। ইন্সপিরেশনের সময় কি হয়? আপনারা সবাই জানেন ইন্সপিরেশনের সময় আমাদের হচ্ছে ইন্টারথোরাসিক প্রেশারটা কমে যায়, যে কারণে কি হয়? আমরা বাতাস নিতে পারি, তাই না? ইন্টারথোরাসিক প্রেশারটা কমে যায়। এই ইন্টারথোরাসিক প্রেশার কমে যাওয়ার কারণে আমাদের হচ্ছে ইনফের ভেনা কাভা এবং সুপ্রের ভেনা কাভা দিয়ে আমাদের হচ্ছে রাইট এট্রামে বেশি বেশি ভেনাস ড্রেনেজ হয়। ইন্সপিরেশনের সময় কি হয়েছে? ভেনাস রিটার্ন বেশি হচ্ছে, রাইট? ভেনাস রিটার্ন বেশি হচ্ছে। যদি ভেনাস রিটার্ন বেশি হয় ইন্সপিরেশনের সময়, তাহলে রাইট অ্যাট্রাম থেকে রাইট ভেন্ট্রিকলে বেশি বেশি ব্লাড যাবে, রাইট? বেশি বেশি ব্লাড যাবে। ওকে, তাহলে ডিউরিং ইন্সপিরেশনের সময়
যেহেতু রাইট অ্যাট্রিয়ামে ভেনাস ড্রেনেজ বেশি হচ্ছে এবং রাইট হার্টে বেশি ব্লাড থাকতেছে, এটার তুলনায় বেশি ব্লাড থাকতেছে, তাহলে তাহলে এখন এখন কি এই গ্যাপটা একটু বেশি হবে না? এওটা তো এওটার মতো বন্ধ হয়ে গেল, এওটার মতো এওটা ব্লাডটা বের করে দিল, ঠিক আছে, এবং সে তার মধ্যে বন্ধ হয়ে গেল, কিন্তু এই যে ভেন্ট্রিকলে এখন ইন্সপিরেশনের সময় ভেন্ট্রিকলে ব্লাডটা বেশি থাকার কারণে ভেন্ট্রিকল আরো একটু দেরিতে বন্ধ হবে না, রাইট ভেন্ট্রিকল। ওকে, যে কারণে আপনি কি পাবেন, A2 পাবেন আগে, এরপর একটু গ্যাপ পাবেন, এরপরে কি পাবেন, P2 পাবেন। এটা কখন পাবেন? ডিউরিং ইন্সপিরেশনের সময়। কিন্তু এক্সপিরেশনের সময় A2 পরপরই আপনি P2 পাবেন, ঠিক আছে। তাহলে ইন্সপিরেশনের সময় যেহেতু আমার রাইট হার্টে ভেনাস রিটার্নটা বেশি হয়, তখন কি হয়, রাইট ভেন্ট্রিকলকে এই ব্লাডটা পাম্প করতে গেলে রিলেটিভলি সময় একটু বেশি লাগে, যে কোনো কি পান, আপনি একটু স্প্লিট পান। আচ্ছা, ইন্সপিরেশনের সময় আরো কিছু মেকানিজম হয়, সেটা আমরা পড়বো সামনে। ওকে, তাহলে আমরা দেখলাম ইন্সপিরেশনের সময় এই গ্যাপটা হয়। ওকে, আচ্ছা হলো। এখন নর্মালি তাহলে কি হওয়ার কথা, এ টুর পরে P2 হওয়ার কথা। অনেক সময় কি হতে পারে, P2 আগে হতে পারে। কারণ কি, কোনো কারণে যদি পি ভালভ অনেক আগে ক্লোজ হয়ে যায়, তাই না? যদি লেফট ভেন্ট্রিকল নর্মালি আগে ব্লাড পাঠায় দেয়, কোনো কারণে যদি রাইট ভেন্ট্রিকল কন্ট্রাকশন করে আগে ব্লাড পাঠায় দেয়, তাহলে এটা আগে বন্ধ হবে, এরপর এটা বন্ধ হবে, তাই না? ওকে, মেকানিজম আমরা সামনে দেখবো। তাহলে প্রথমে আমরা কি দেখলাম যে, ওকে, প্রথমে আমরা কি দেখলাম, নর্মালি আগে অ্যাওর্টিক ভালভ ক্লোজ হয়, এরপরে পালমোনারি ভালভ ক্লোজ হয়, ঠিক আছে। ডিউরিং এক্সপিরেশন দুইটা অলমোস্ট সেম টাইমে ক্লোজ হয়, কিন্তু ইন্সপিরেশনের সময় রাইট হার্টে বেশি ব্লাড থাকে, যে কোনো রাইট হার্টকে ক্লোজ হতে একটু বেশি সময় লাগে। ওকে, এখন কথা হলো, এই দুইটা ভালভ কিন্তু মোটামুটি কাছাকাছি টাইমে বন্ধ হচ্ছে, তাই না? এক্সপ্রেশনের সময় আমরা জানি, আমরা পড়ছিলাম ফিজিক্সে, কোন সাউন্ড যদি আমরা 20 মিলি সেকেন্ড, রাইট, 20 মিলি সেকেন্ডের মধ্যে শুনি দুইটা সাউন্ড, তাহলে আমরা দুইটা সাউন্ডকে একরকম শোনাই, কারণ আমাদের কান এটা পার্থক্য করতে পারে না। ওকে, আর কোনো সময় কোনো সাউন্ড যদি 20 মিলি সেকেন্ডের বেশি গ্যাপে শুনি, তখন আমরা দুইটা সাউন্ড শুনতে পারি। তাহলে এখানে এক্সপ্রেশনের সময় যেহেতু দুইটা ভালভ অলমোস্ট কাছাকাছি টাইমে বন্ধ হয়, মানে সেটা বলতে পারেন অলমোস্ট 20 মিলি সেকেন্ডের মধ্যে বন্ধ হয়, যে কারণে আপনি দুইটা ভালভ সাউন্ডটা আপনার কান একটা মনে করে। কিন্তু যখন মাঝখানে গ্যাপ বেশি হয়ে যাবে, তখন আলটিমেটলি আপনার দুইটা সাউন্ড মনে হবে, ঠিক আছে। ওকে, এরপর আসি, এই যে P2-র ক্ষেত্রে আমাদের তিনটা জিনিস ভালো করে পড়তে হবে, তিনটা জিনিস ভালো করে পড়তে হবে, মানে এই যে ইয়ের ক্ষেত্রে, সেকেন্ড হার্ট সাউন্ডের ক্ষেত্রে, সেকেন্ড হার্ট সাউন্ড কি কি হতে পারে, একটা হচ্ছে ধরলাম ওয়াইড হতে পারে, হ্যাঁ, মানে দুইটার মাঝখানে একটা গ্যাপ থাকতে পারে, এন্ড ওয়াইড হতে পারে, ওকে, এন্ড ভেরিয়েবল হতে পারে। ভেরিয়েবল মানে কি, আপনি শ্বাস প্রশ্বাসের সাথে যার কম বেশি হবে, হ্যাঁ, এই ভেরিয়েবলটা ফিক্স না। মনে করেন দুইটা সাউন্ড হতে সময় লাগতেছে মাঝখানে 50 মিলি সেকেন্ড, ধরলাম 50 মিলি সেকেন্ড। এখন ইন্সপিরেশনের সময় এটা আরো বেড়ে যাচ্ছে, 60-70 হয়ে যাচ্ছে, এক্সপিরেশন আরো কমে যাচ্ছে, তাহলে এই যে রেসপিরেশনের সাথে কম বেশি হয়ে যাচ্ছে, এটাকে বলে আমরা ভ্যারিয়েবল, ঠিক আছে। ওকে, এক মিনিট। Recording in progress. ওকে, তাহলে আমরা কি বলতেছিলাম, আমরা বলতেছিলাম যে ওয়াইড অ্যান্ড ভ্যারিয়েবল। ওকে, তাহলে দেখেন, প্রথমে প্রথমে আমরা ধরলাম A2 and P2, রাইট, A2 and P2। ওকে, তাহলে আমি মাঝখানে গ্যাপ বাড়াতে চাই, তাহলে মাঝখানে গ্যাপ বাড়াতে গেলে আমাকে A2 কে আরো আগে বন্ধ হতে হবে, P2 কে কি করতে হবে, আরো পরে বন্ধ হতে হবে, তাই না? তার মানে যদি অ্যাওর্টিক ভালভ আরো আগে ক্লোজ হয়, পালমোনারি ভালভ যদি আরো পরে ক্লোজ হয়, তাহলে মাঝখানে গ্যাপটা বাড়বে। ওকে, এখন A2 কেমনে আগে হবে, আর্লি A2, A2 কেমনে আগে আর্লি হবে, ধরলাম এটা হচ্ছে আমার হার্ট, ওকে, এটা হচ্ছে আমার এটা তো আমার A2, রাইট, এখানে আমার A2 নির্ভর করবে। এখন যখন ভেন্ট্রিকল কন্ট্রাকশন করতেছে, তখন কিছু ব্লাড এখানে চলে গেল, কিছু ব্লাড এখানে চলে গেল, তাহলে কি হলো, ভেন্ট্রিকলের লোডটা কমাই দিল, বাকি যে অল্পটুকু ব্লাডটুকু থাকলো সেটা এটার মধ্যে বের হতে খুব বেশি সময় লাগবে। দেখেন, একটা চেম্বারের মাত্র একটা ওপেনিং থাকা উচিত, এখন কোনো কারণে ওই চেম্বারের দুইটা ওপেনিং আছে, তো চেম্বার যখন কন্ট্রাকশন করছে, হ্যাঁ, তাহলে এক চেম্বার দিয়ে খানিকটা রক্ত বের হয়ে গেল, তাহলে চেম্বারের মধ্যে রক্ত কমে গেল, রাইট। আচ্ছা, এবং আপনারা জানেন, নর্মালি ভেন্ট্রিকল যখন কন্ট্রাকশন করা শুরু করে, প্রেশারটা যখন 0 থেকে জাস্ট বেশি হয়, তখনই কিন্তু এই ভালভটা ক্লোজ হয়ে যায়, রাইট, মাইটাল ভালভ ক্লোজ হয়ে যায়। এখন
যখন যখন কি হবে, এখানে কোনো মানে প্যাথোলজি থাকবে, আই মিন এখানে যদি মাইটার রিগার্জিটেশন থাকে, তার মানে ভেন্ট্রিকল কন্ট্রাকশন করার মধ্যে কিছু ব্লাড বের হয়ে গেল। আবার এখানে মনে করেন ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট আছে, তখন কি হবে, ভেন্ট্রিকল কন্ট্রাকশন করার সময় কিছু ব্লাড এখানে চলে গেল, কিছু ব্লাড এখানে চলে গেল। তাহলে ভেন্ট্রিকল যখন অ্যাকচুয়ালি প্রেসার 80 ক্রস করবে, যখন আলটিমেটলি এই ভালভটা খুলবে, তখন আলটিমেটলি ভেন্ট্রিকল খুব বেশি ব্লাড থাকবে না, খুব অল্প পরিমাণ তাকে ব্লাড পাম্প করতে হবে। তাহলে যেহেতু অল্প পরিমাণ ব্লাড পাম্প করতে খুব কম সময় লাগবে, তাই না? তাহলে A2 বা P2 কখন হতে পারে আর্লি? যদি কোনো কারণে মাইটার রিগার্জিটেশন থাকে কিংবা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট থাকে, তাহলে কি হবে, ওকে, যদি সেন্ট্রাল সেপ্টাল ডিফেক্ট থাকে, তাহলে আলটিমেটলি ভেন্ট্রিকলের মধ্যে ব্লাডটা কম থাকবে। এই ব্লাড যখন কম থাকবে, তখন তাকে পাম্প করতে খুব বেশি সময় লাগবে না। ওকে, তাহলে এটা গেল হচ্ছে ভেন্ট্রিকলের মধ্যে ইয়ে কম, মানে ব্লাড কম, হ্যাঁ। আর একটা আসি, ওকে, কোনো কারণে ভেন্ট্রিকলটা আগে আগে ডিপোলারাইজেশন হচ্ছে, ভেন্ট্রিকলে কোনো কারণে কারেন্ট খুব দ্রুত চলে আসতেছে। আমরা জানি আমাদের এখানে এভি নোড থাকে, এস নোডে কারেন্টটা এভি নোড দিয়ে শুধুমাত্র ভেন্ট্রিকল আসতে পারে। আর টোটালটা ফাইব্রাস একটা ক্যাপসুল দ্বারা, ক্যাপসুল ঠিক না, ফাইব্রাস একটা লেয়ার দ্বারা টোটালটা কি থাকে, অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মধ্যে একটা সেপারেশন করা থাকে। অ্যাট্রিয়ামের কোনো কারেন্ট ভেন্ট্রিকলে আসতে পারে না, অ্যাট্রিয়ামের কোনো কারেন্ট ভেন্ট্রিকলে আসতে পারে না। ওকে, এখন কোনো কারণে আমি মনে করলাম এখানে একটা অ্যাবনর্মাল পাথওয়ে আছে। এই অ্যাবনর্মাল পাথওয়ে কি করতেছে, এই যে এস নোডে কারেন্টটা এবি নোডে এসে তো কারেন্টটা ওয়েট করে, রাইট, 0.009 সেকেন্ড, 0.09 সেকেন্ড ওয়েট করে, ওকে, 0.09 সেকেন্ড ওয়েট করে, ওকে। কিন্তু কারেন্টটা খুব দ্রুত এদিক দিয়ে চলে আসছে। তাহলে কি হবে, লেফট ভেন্ট্রিকল খুব আগে কন্ট্রাকশন করবে, কারণ লেফট ভেন্ট্রিকল কারেন্ট আগে চলে গেছে। তাহলে এটাকে বলা হয় ডব্লিউপিডব্লিউ সিনড্রোম। এখানে কি থাকে, একটা বান্ডল অফ কেন্ট থাকে, ছোট করে লিখি, বান্ডল, এটা ডব্লিউপিডব্লিউ টাইপ বি এর মধ্যে পড়ে, হ্যাঁ। মানে ডব্লিউপিডব্লিউ দুইটা ওয়ে থাকতে পারে, এদিক দিয়েও থাকতে পারে, এদিক দিয়েও থাকতে পারে। তাহলে এদিক দিয়ে আসলে এটাকে ক্লোজ হবে, এটাকে কন্ট্রাকশন করবে, এদিক দিয়ে আসলে লেফট ভেন্ট্রিকল আগে কন্ট্রাকশন করবে। তাহলে এটাকে হলো ডব্লিউপিডব্লিউ টাইপ বি। এখানে কি থাকে, বান্ডেল অফ কেন্ট থাকে, কেন্ট বান্ডেল থাকে। তাহলে একটা বললাম ভিতরে ব্লাড কম, আর একটা বললাম ওখানে কারেন্টটা দ্রুত হয়েছে, তাই না, ফাস্ট ডিপোলারাইজেশন হয়েছে, ফাস্ট ডিপোলারাইজেশন হয়েছে। তাহলে এই দুইটা কন্ডিশনে কিন্তু লেফট ভেন্ট্রিকল কি হতে পারে, আগে আগে ক্লোজ হতে পারে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা অ্যাওর্টিক ভালভ কি কারণে আগে আগে ক্লোজ হতে পারে, আমরা দুইটা কারণ দেখলাম, হ্যাঁ। এখন আসেন পালমনের ভালভ কিভাবে লেট ক্লোজ হতে পারে, লেট P2, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটু ড্র করি। এটা হচ্ছে হার্ট, আমার এটাকে দেরি করে ক্লোজ করতে হবে। ধরলাম এই যে ভালভটা, এই ভালভটা ন্যারো, এই ভালভটা কি বললাম, এই ভালভটা ন্যারো। তাহলে এই ভালভটা যদি ন্যারো থাকে, তাহলে কি হবে, এদিক দিয়ে ঠিকমতো ব্লাড যাইতে পারবে, যেতে সময় লাগবে, রাইট। তাহলে একটা বললাম ভালভ ন্যারো মানে পালমোনারি স্টেনোসিস। আর একটা লেফট লেফট ভেন্ট্রিকুলার, সরি, রাইট ভেন্ট্রিকুলার ফেইলিওর। যখন রাইট ভেন্ট্রিকল ফেল করবে, সে তখন ঠিক মতো কন্ট্রাকশন করতে পারবে, সে তো আস্তে আস্তে কন্ট্রাকশন করবে, তাই না, তার গায়ে এনার্জি নাই, তাই তো, সে আস্তে আস্তে কন্ট্রাকশন করবে। এই দুইটা কন্ডিশনে কি হবে, আপনার হচ্ছে ব্লাডটা ঠিক মতো বেরোতে পারবে না, ঠিক আছে, ব্লাডটা ঠিক মতো বেরোতে পারবে না। তাহলে কি বললাম, পালমোনারি স্টেনোসিস এবং হচ্ছে রাইট ভেন্ট্রিকুলার ফেইলিওর, এই দুইটা কন্ডিশনে ব্লাডটা বের হতে, ইজেক্ট হতে সময় বেশি লাগবে। ওকে, তাহলে একটা গেল কথা। আর একটা ধরলাম এখানে কারেন্টটা দেরি করে আসছে। কারেন্ট কি কারণে দেরি করে আসতে পারে, আমি গত ক্লাসে বলছিলাম এভির এখান থেকে বান্ডল অফ হিস থাকে, তার দুইটা ব্রাঞ্চ থাকে, লেফট সাইডে একটা, রাইট সাইডে একটা, রাইট। কোনো কারণে মনে করেন এই বান্ডলটা ব্লক, যখন এই বান্ডলটা ব্লক থাকবে, তখন কি হবে, কারেন্ট সব পিছনে যাবে, পরে সেই কারেন্ট ওখানে ডিপোলারাইজ করে তারপর এই সাইডে আসবে, তাই না, আমরা ইসিজি ক্লাসে কিন্তু ডিটেলস পড়ছি। ওকে, তাহলে যখন কারো রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক থাকবে, তখন আগে লেফট ভেন্ট্রিকল কি করবে, লেফট ভেন্ট্রিকল আগে আগে কন্ট্রাকশন করবে, পরে কারেন্টটা এখানে আসবে, তাই না। তাহলে কারোর যদি এরকম রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক থাকে, তাহলে লেফট ভেন্ট্রিকল ডিপোলারাইজেশন লেট হবে, ঠিক আছে। তাহলে এখানে আর্লি ডিপোলারাইজেশন, এখানে লেট ডিপোলারাইজেশন, তাই না। তাহলে দেখেন আপনাকে তো মিলাতে হবে, রাইট, ডিপোলারাইজেশন, লেট ডিপোলারাইজেশন, স্লো ডিপোলারাইজেশন। তাহলে এই কারণে কিন্তু কি হতে পারে, আপনার ওয়াইড এন্ড ভ্যারিয়েবল হতে পারে, ঠিক আছে। তাহলে ওয়াইডটা কেন হচ্ছে, আইদার আইদার অ্যাওর্টিক ভালভটা দ্রুত ক্লোজ হয়ে যাচ্ছে, অথবা পালমোনারি ভালভটা লেট ক্লোজ হচ্ছে। এই দুইটা কন্ডিশনে আপনি কি পাবেন, ওয়াইড আর ভ্যারিয়েবল পাবেন, ঠিক আছে। তাহলে কয়টা কারণে বললাম,
এই দুইটা ভালভেরই কথা বললাম, হয় এই ভালভ দ্রুত দ্রুত ক্লোজ হয়ে যাচ্ছে, কারণ কি, কারণ রক্ত বের হয়ে যাচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে, অথবা অথবা ডব্লিউপিডব্লিউ সিন্ড্রোমের কারণে এখানে কি হচ্ছে, এখানে কারেন্টটা খুব দ্রুত চলে আসতেছে, ঠিক আছে। আর এই ভালভের ক্ষেত্রে ভালভটা ন্যারো, ব্লাডটা বের হতে পারতেছে না, অথবা কারেন্ট দেরিতে আসতেছে, তাই না? এক্ষেত্রে আপনি কি পাবেন, ওয়াইড অ্যান্ড ভেরিয়েবল পাবেন। কেন ওয়াইড? কারণ এখানে সময় বেশি লাগতেছে। কেন ভেরিয়েবল? কারণ এটা রেসপিরেশনের সাথে কম বেশি হচ্ছে, ঠিক আছে। এখন আসেন রিভার্স। রিভার্স সেকেন্ড হার্ট সাউন্ড মানে হলো, আমরা পড়ছিলাম আগে A2 হবে P2 হবে, তাই না? এখন দেখা গেল কোনো কারণে P2 আগে হচ্ছে, হ্যাঁ। রিভার্স বা এটাকে আরেকটা কি বলে, প্যারাডক্সিক্যাল স্প্লিট, মানে উল্টে যাওয়া আর কি, প্যারাডক্সিক্যাল স্প্লিট। তাহলে নর্মালি কি হয়, A2 হয়, এরপরে হয় P2। এখন উল্টে যাবে, কি হবে, আগে P2 আসবে, A2 ওর জায়গায়ও থাকতে পারে, বা A2 পিছিয়ে আসতে পারে, A2 কোনো কারণে লেট হতে পারে, ঠিক আছে। তাহলে লেট, আর লেট A2 কি কারণে হতে পারে, তাই না? লেট A2 কি কারণে হতে পারে? ওকে, তাহলে আমি একটা ছবি আঁকি, মানে এর, তাহলে ওকে, তাহলে কোনো কারণে যদি আমি আগের মতোই এই লেফট বান্ডল ব্রাঞ্চ ব্লক, তাহলে কারেন্ট এখানে লেটে যাবে, তাই না? তাহলে প্রথমে আসি লেট ডিপোলারাইজেশন। ওকে, কি বললাম, লেট ডিপোলারাইজেশন। তাহলে কি হলো, লেফট বান্ডল ব্রাঞ্চ ব্লক। লেফট বান্ডল ব্রাঞ্চ যদি ব্লক হয়, লেফট সাইডে কারেন্টটা দেরিতে যাবে। আবার আগের মতো যদি এখানে কোনো একটা ব্লক থাকে, আই মিন অ্যাওর্টিক স্টেনোসিস থাকে, কিংবা লেফট ভেন্ট্রিকল যদি ফেইলিওর থাকে, তাহলে তার ইফেক্টিভ কন্ট্রাকশন করতে পারবে না, রাইট? তাহলে কোনো কারণে যদি অ্যাওর্টিক স্টেনোসিস থাকে অথবা লেফট ভেন্ট্রিকুলার ফেইলিওর থাকে, তাহলে আলটিমেটলি তারা স্লোলি কন্ট্রাকশন হবে, তাই না? ওকে, তেমনি কোনো কারণে যদি পালমোনারি ভাব আগে ক্লোজ হয়, তাহলে কি বলছিলাম, ডব্লিউপিডব্লিউ সিন্ড্রোমে। আচ্ছা, ওকে, তাহলে এটা আমরা ব্যাখ্যা করলাম কি দিয়ে, এটা ব্যাখ্যা করলাম A2 দিয়ে। এখন আসেন P2 দিয়ে আসি। P2 কে আগে ক্লোজ হতে হবে, তাই না? এটা হচ্ছে লেট A2, আর আর্লি P2 হতে হবে, আর্লি P2। আর্লি P2 কেন হতে পারে, ওই যে এখানে যদি কোন একটা, আমরা বলছিলাম ডব্লিউপিডব্লিউ যেটা এ থাকে, রাইট? তাহলে কারেন্টটা আগে এখানে আসবে, এটা আগে কন্ট্রাকশন করবে, এটা আগে কন্ট্রাকশন করবে, ওকে। এরপরে এভির কারণে আস্তে আস্তে স্লোলি আসবে, তাই না? তাহলে ডব্লিউপিডব্লিউর যেটা ভেরিয়েন্ট আছে, এই কারণে হতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর এই কোনো কারণে ফার্স্ট, ওকে, একটা গেল, ডব্লিউপিডব্লিউ মাইট্রাল রিগার্জিটেশন, ওকে। এখানে ওকে, এখানে আপনি ট্রাইকাসপিড রিগার্জিটেশন নিয়ে আসতে পারেন, হ্যাঁ, ট্রাইকাসপিড রিগার্জিটেশন নিয়ে আসতে পারেন। কি হলো, কন্ট্রাকশন করার সময় খানিকটা ব্লাড এদিক দিয়ে বের হয়ে গেল, তাহলে কি হবে, এর ভিতরে যখন ব্লাডটা কমে যাবে, তখন কিন্তু আপনার তখন কিন্তু আপনার কি হবে, তখন আপনার ট্রাইকাসপিড রিগার্জিটেশন, ওকে। তাহলে এটা গেল রিভার্স এন্ড প্যারাডক্সিক্যাল স্প্লিট। এখন আরেকটা আসি, সেটা কি হয়, ওয়াইড এন্ড ফিক্সড স্প্লিট। ওয়াইড এন্ড ফিক্সড, আমরা আগে দেখছিলাম হচ্ছে ফিক্সড স্প্লিট। তার মানে ফিক্সড কেন বলতেছি, কারণ সে রেসপিরেশনের সাথে কারণ সে রেসপিরেশনের সাথে ডাজেন্ট চেঞ্জ ডাজেন্ট চেঞ্জ উইথ রেসপিরেশন, তাই তো? এই রেসপিরেশনের সাথে চেঞ্জ হয় না, ওকে। আচ্ছা, তাহলে এটা কখন হতে পারে? ওকে, এটা হয় যদি কোনো পেশেন্টের অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট থাকে। এটা ধরলাম হার্ট, এটা হলো হার্ট, হ্যাঁ, কি ধরনের হার্ট, ওকে, এটা ধরলাম হার্ট, এটা হচ্ছে অ্যাট্রিয়াল সেপ্টাল, তাই তো? কোনো কারণে যদি অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট থাকে, আমরা জানি কি লেফট অ্যাট্রিয়ামে নর্মালি প্রেশার বেশি থাকে রাইট অ্যাট্রিয়ামের তুলনায়, তখন ব্লাডটা এদিক থেকে এদিকে আসে, ওকে। তাহলে যখনই ব্লাডটা এদিক থেকে এদিকে আসবে, এই হার্টে কি হবে, লোড বেড়ে যাবে না? এই হার্টে লোড বেড়ে যাবে, এই হার্টে ব্লাড ভলিউম বেশি থাকবে, তাই তো? তাহলে নর্মালি এই সাইডে ব্লাডটা কম থাকবে, তাই না? এই সাইডে ব্লাডটা কম থাকবে, তাহলে এই ব্লাডটা কিন্তু পাম্প করা ফাস্ট হবে, রাইট? তাহলে তখন কি হবে, A2 তো ফাস্ট হবেই, হ্যাঁ। কিন্তু এই সাইডে ব্লাড বেশি থাকার কারণে, যেটা আমি বলছিলাম ইন্সপিরেশনের সময় যে ঝামেলাটা হয়, এই সাইডে ব্লাডটা বেশি থাকে, তাই তো? এই ব্লাডটা বেশি থাকার কারণে কি হবে, P2টা প্রলং হয়ে যাবে, এবং এটা ফিক্সড, কারণ এর সাথে রেসপিরেশনের কোনো সম্পর্ক নাই, ওকে। তাহলে ওকে, তাহলে ওকে, তাহলে এটা কিন্তু অনেকটা ইন্সপিরেশনের মতো,
কিন্তু ইন্সপিরেশন হচ্ছে নর্মালি লেফট অ্যাট্রিয়ামটা, লেফট ভেন্ট্রিকলটা তার মতো কন্ট্রাকশন করতেছিল, কারণ তার যথেষ্ট এমন ব্লাড ছিল। ওকে, এখানে কি হচ্ছে, এখানে লেফট অ্যাট্রিয়ামের ব্লাডটা রাইট সাইডে চলে যাচ্ছে, যে কারণে এই সাইডে তো ব্লাড কমতেছেই, আবার এই সাইডে ব্লাডের পরিমাণটা বেড়ে যাচ্ছে। ঠিক আছে না? ইন্সপিরেশনে কি হচ্ছিল, এই সাইডে ব্লাড কমতেছিল বাট খুব বেশি কম না, এখানে যেমন একটা মেজর একটা ডিফেক্ট দিয়ে ব্লাডটা বেড়ে যাচ্ছিল। তাহলে ওয়াইড অ্যান্ড ফিক্সড স্প্লিট কখন হতে পারে? অ্যাক্টাল সেপ্টাল ডিফেক্ট। ওকে, দিস ইজ সেকেন্ড হার্ট সাউন্ড। চলেন আমরা বই থেকে একটু দেখে নিই। আচ্ছা, এটা আমরা বলছিলাম সেকেন্ড হার্ট সাউন্ড এন্ড অফ সিস্টোল বা বিগিনিং অফ ডায়াস্টল, এটা হচ্ছে ইন্সপিরেশন স্প্লিট হচ্ছে, মাঝখানে গ্যাপ বেড়ে যাচ্ছে, আর হচ্ছে এক্সপ্রেশনে এটা সিঙ্গেল থাকতেছে, তাই না? এ টু ফার্স্ট হয়, পি টু পরে হয়। তাহলে এখানে যে আমরা পড়ছিলাম ফিক্সড, ফিক্সড এন্ড স্প্লিটিং, তাহলে কি বলছে? অ্যাক্টাল সেপ্টাল ডিফেক্ট। ওকে, এখানে আরো কিছু কন্ডিশন লেখা আছে, যেমন হচ্ছে রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক। ঠিক আছে, তাহলে যখন রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক হবে, রাইট বান্ডল, তাহলে এই সাইডে কি হয়ে যাচ্ছে, এই সাইডে কারেন্টটা দেরিতে যাচ্ছে, তাই না? এই সাইডে কারেন্টটা দেরিতে যাচ্ছে। ওকে, তাহলে আগে এই সাইডে, আগে এই সাইড কন্ট্রাকশন করবে, এরপর কারেন্টটা এই সাইডে আসবে, তাই না? তাহলে এটা আগে কারেন্ট এসে এটা কন্ট্রাকশন হয়ে যাবে, এর টু ফার্স্ট হয়ে যাবে, এরপর পি টু, তাই তো? ওকে, এরপর পালমোনারি হাইপারটেনশন, ওই একই ব্যাপার। পালমোনারি হাইপারটেনশন মানে কি, এখানে প্রেশার বেশি, একে সময় বেশি লাগবে, রাইট? আবার রাইট হার্ট ফেলিওর, তাহলে এক্ষেত্রে সময় বেশি লাগবে। ঠিক আছে, আচ্ছা। এরপর বলছে ওয়াইড কিন্তু ভ্যারিয়েবল, হ্যাঁ, এটাও রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক। আচ্ছা, আমরা কিন্তু এগুলো কোথায় বলে আসছিলাম? আমরা কিন্তু ওকে, রাইট হার্ট ফেলিওরটা আমরা কিন্তু এখানে বলছিলাম আর কি, ওয়াইড অ্যান্ড ভ্যারিয়েবলে বলছিলাম, কারণ এটার এক্সপ্রেশনের সাথে কিছুটা চেঞ্জ হয়। ওকে, তাহলে দেখেন এই যে, ওকে, এই যে ডিলেট রাইট হার্ট ফেলিওর, যেটা রাইট হার্ট এমটিং, যেমন রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক। ওকে, তাহলে নর্মালি ফেলিওর থাকলে, ফেলিওর থাকলে সে কি করতে পারে? ফেলিওর মানে কি, তার সে ইন্সপিরেশন বা এক্সপ্রেশন যে কোনো কন্ডিশনে তার জন্য ফেলিওর। তাহলে আমরা ফেলিওরটাকে এখানে ডেভিডসন অনুসারে আমরা এখানে রাখলাম হচ্ছে ফিক্সড অ্যান্ড ওয়াইড। আর ফেইলার না থাকলে, শুধুমাত্র যদি রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক থাকে, কিংবা মাইট্রাল রিগার্জিটেশন থাকে, কিংবা পালমোনারি স্টেনোসিস থাকে, তাহলে আলটিমেটলি কি হবে? ওয়াইড এন্ড ভ্যারিয়েবল, যেটা আমরা বলে আসছি। রিভার্স কখন হবে? যখন হচ্ছে পালমোনারি ভালভ আগে ক্লোজ হবে। তাহলে এই যে কি হচ্ছে, যদি লেফট বান্ডল ব্রাঞ্চ ব্লক থাকে, তাহলে লেফট সাইড নরমালি কন্ট্রাকশন হতে সময় বেশি লাগবে, এটা খুব দ্রুত কন্ট্রাকশন করে ফেলবে। অ্যাওর্টিক স্টেনোসিস সময় বেশি লাগবে। ডব্লিউপিডব্লিউ টাইপ বি, তাই তো? ওকে, ডব্লিউপিডব্লিউ সিনড্রোম টাইপ বি। ওকে, যেটা হচ্ছে, ওকে ওকে ওকে, ডব্লিউ ডব্লিউ সিনড্রোম টাইপ বি। ওকে, তাহলে এখানে কি হয়েছে? এখানে হলো আপনার পালমোনারি মানে রাইট সাইডটা, রাইট সাইডটা, রাইট সাইডটা আগে আগে ক্লোজ হবে, হ্যাঁ, মানে পি টু আগে ক্লোজ হবে। ওকে, তাহলে ডব্লিউ পি ডব্লিউ অ্যাকচুয়ালি এটা, ওকে, ডব্লিউ মানে বি, আমি একটু ভুল বলছিলাম। বিটা নর্মালি থাকে রাইট সাইডে, এটা থাকে হচ্ছে লেফট সাইডে। ঠিক আছে, অথবা প্যাটেন্ট ডাক্টাস আর্টারিওসাস, কিংবা এইচওসিএম। এইচওসিএম মানে এটা একটা পালমোনারি স্টেনোসিস এর মতো। ঠিক আছে, তাহলে আলটিমেটলি কি হলো, যখন এই যে অ্যাওর্টিক ভালভের সামনে কোনো একটা বাধা থাকবে, তাহলে এর সময় বেশি লাগবে, এর দেরিতে হবে, রাইট? যদি পালমোনারি ভালভের সামনে কোনো বাধা থাকে, এর সময় বেশি লাগবে। ইট ইজ দ্য বেসিক। ঠিক আছে, জাস্ট এই কনসেপ্টটা মনে রাখলে আমার মনে হয় এটা বুঝতে কোনো অসুবিধার কথা না। আচ্ছা, সেকেন্ড হার্ট সাউন্ড লাউড কখন হবে? দেখেন, যদি এক সাইডে, এই সাইডে কোনো বাধা থাকে, তাহলে কোনো বাধা থাকলে আলটিমেটলি কি হবে? একে অনেক ফোর্সফুলি কাজ করা লাগবে, রাইট? তাহলে যেমন হাইপার টেনশন থাকলে, তারপর হলো অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, যে আমরা বলে আসছি, ব্লাডটা এখানে আসতেছে, ওকে, সাউন্ড বেশি হবে, হাইপারডাইনামিক স্টেট, অ্যাওর্টিক স্টেনোসিস, তাহলে এই সবগুলোতে লাউড সাউন্ড হবে। ঠিক আছে, তাহলে সেকেন্ড হার্ট সাউন্ড আমরা বুঝলাম। ওকে, এখন আসেন থার্ড হার্ট সাউন্ড। থার্ড হার্ট সাউন্ড, থার্ড অ্যান্ড ফোর্থ, আমরা এখানে থার্ড অ্যান্ড ফোর্থ। ওকে, দেখেন, নর্মালি আমরা এটা গত ক্লাসে বলছিলাম থার্ড হার্ট সাউন্ড কেন হয়। যদি কোনো নর্মালি, ওকে, যখন ভেন্ট্রিকলটা রিল্যাক্স করা শুরু করে, যখন ভেন্ট্রিকলটা রিল্যাক্স করা শুরু করে, যখন ভেন্ট্রিকলটা রিল্যাক্স করা শুরু করে, তখন কি হয়? এখান থেকে প্যাসিভলি ভালভটা ঠুস করে খুলে যায়। খুলে গিয়ে কি হয়? এই যে এখানে যত ব্লাড জমেছিল, সমস্ত ব্লাডটা একসাথে হ্রাস করে। ফলে যে র্যাপিড যে ফ্লো হচ্ছে, এই র্যাপিড ফ্লোর জন্য কি হয়? এখানে এখানে একটা সাউন্ড তৈরি হয়, এবং এই সাউন্ডটা মোর প্রমিনেন্ট কখন হবে? যদি কোনো পেশেন্টের এখানে কি থাকে, একটু পানির পরিমাণটা বেশি থাকে, মানে এখানে আগে থেকে পানি আছে, এখন আপনি নতুন করে যখন পানি দিচ্ছেন, পানির মধ্যে পানি দেওয়ার সময় একটা সাউন্ড হবে। ওকে, তাহলে যদি কোনো পেশেন্টের হার্ট ফেলিওর থাকে, যদি কোনো পেশেন্টের হার্ট ফেলিওর থাকে, তাহলে থার্ড হার্ট সাউন্ডটা প্রমিনেন্ট হয়। হ্যাঁ, আচ্ছা,
ফিজিওলজিক্যাল কিছু ব্যাপার হতে পারে। ওকে, আবার ফোর্থ সাউন্ডটা কখন হয়, কাছাকাছি একটু বলে ফেলি, ফোর্থ সাউন্ডটা কখন হয়? ওকে, যখন এই ভেন্ট্রিকলটা স্টিফ হয়ে যাবে, নিচে একটা ছবি আঁকি, যদি ভেন্ট্রিকলটা বেশি মোটা হয়ে যায়, বেশি স্টিফ হয়ে যায়, এটা শক্ত হয়ে গেল, ঠিক আছে, তাহলে আমরা জানি প্রথমে র্যাপিড ফিলিং হয়, এরপর ডায়াস্টাসিস হয়, মানে ব্লাডটা অ্যাট্রাম থেকে ভেন্ট্রিকলে স্লোলি স্লোলি যেতে থাকে, এরপর কি করে অ্যাট্রাম কন্ট্রাকশন করে বাকি ব্লাডটুকু পাঠিয়ে দেয়। এখন এই যদি ওয়ালটা স্টিফ থাকে তখন কি হবে, যখনই ব্লাডটা আসবে, নর্মালি ভেন্ট্রিকলকে কি হওয়ার কথা, মানে ভেন্ট্রিকল যদি এরকম থাকে, ভেন্ট্রিকলটা রিল্যাক্স হওয়ার কথা, রাইট, ভেন্ট্রিকলটা রিল্যাক্স হওয়ার কথা, ডায়াস্টল হওয়ার কথা, কিন্তু কি হয়েছে, ভেন্ট্রিকলটা স্টিফ হয়ে আছে, ভেন্ট্রিকলটা স্টিফ হয়ে আছে, আপনি ব্লাড দিচ্ছেন, ভেন্ট্রিকল কি হতে পারতেছে না, ডায়াস্টল হতে পারতেছে না, কারণ চারপাশে কনস্ট্রিক্টিভ পেরিকার্ডিটিস হয়েছে, কিংবা চারপাশে শক্ত হয়েছে, স্টিফ হয়েছে, কিংবা হাইপারট্রফি হয়েছে, ঠিক আছে, যেটাকে আমরা কনসেন্ট্রিক হাইপারট্রফি। তাহলে কি হবে, ব্লাড গেলে যখন অ্যাট্রিয়ামটা কন্ট্রাকশন করে ব্লাডটা দিয়ে দিবে, এটা ভাইব্রেশন হবে, রাইট, এই ভাইব্রেশনটা গেলে ফোর্থ সাউন্ড। এটা আমরা কখন পাই, যদি হচ্ছে ভেন্ট্রিকুলার হাইপারট্রফি থাকে, কিংবা হচ্ছে স্টিফ থাকে, সহজ কথা স্টিফ থাকে, স্টিফ ভেন্ট্রিকল। ওকে, চলেন আমরা একটু বই থেকে এটা পড়ি। থার্ড সাউন্ড এই যে আর্লি ডায়াস্টল, এটা হয়, এটা লো পিস, এটাকে অনেক সময় গ্যালোপও বলা হয়, এটাকে অনেক সময় কি বলা হয়, এটাকে বলে ভেন্ট্রিকুলার গ্যালোপ, কারণ ভেন্ট্রিকুলার মধ্যে পানি বেশি থাকে, তো এই জন্য এটাকে ভেন্ট্রিকুলার কারণে হচ্ছে এটাকে বলে ভেন্ট্রিকুলার গ্যালোপ। ওকে, ভেন্ট্রিকুলার গ্যালোপ। ওকে, এটা কখন পাবেন, যে হার্ট ফেলিয়ার, মাইটার রিগার্জিটেশন, এই কনস্ট্রিক্টিভ পেরিকার্ডিসটা আমরা এখানে না রাখি, তাহলে মাইটার রিগার্জিটেশন এবং হার্ট ফেলিয়ার দুটো কন্ডিশনে কিন্তু কি থাকে, ভেন্ট্রিকুলার মধ্যে আগে থেকে পানি বেশি থাকে। ইয়াং পিপুল এন্ড প্রেগনেন্সি, এদের ক্ষেত্রে কি হয়, প্রেগনেন্সি তো ফ্লুইড ওভারলোড থাকে, সেক্ষেত্রে তাদেরও নর্মালি ভেন্ট্রিকলে একটু বেশি পানি থাকে, রাইট, আগের তুলনায় একটু পানি থাকে, যেখানে তখন কিন্তু এই সাউন্ডটা হতে পারে। থার্ড সাউন্ড আমরা কখন বলছিলাম, যদি স্টিফ ভেন্ট্রিকল থাকে, রাইট, স্টিফ ভেন্ট্রিকল থাকে, তাহলে দেখেন ভেন্ট্রিকুলার হাইপারট্রফি, যদি ভেন্ট্রিকুলার হাইপারট্রফি বা স্টিফ থাকে, তাহলে কি হবে, ওই যখনই ব্লাডটা যাবে তখন কি হবে, ভেন্ট্রিকলটা রিল্যাক্স হতে না পারে, কাঁপবে, ঠিক আছে। আবার অ্যাট্রাল ফিব্রিলেশনে কি হয়, একটা জিনিস বলা হয় না, অ্যাট্রাল ফিব্রিলেশনে তো অ্যাট্রাম কন্ট্রাকশনই করতে পারে না, তো অ্যাট্রাম যদি কন্ট্রাকশন করতে না পারে, আলটিমেটলি কি সাউন্ডটা হবে, মানে অ্যাট্রাম কন্ট্রাকশন করার কারণেই লাস্টে যে ব্লাডটুকু ছিল সেটুকু ভেন্ট্রিকলে চলে যায়, ঠিক আছে। এখন যদি অ্যাট্রাম কন্ট্রাকশনই করতে না পারে, তাহলে ওই ব্লাডটা ভেন্ট্রিকলে আর যাবে না, ঠিক আছে। ওকে, এরপর আরো দুইটা ছোট ছোট জিনিস আছে, চলেন আমরা এটা একটু আলোচনা করি, এরপর শেষ করব। দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ক্লিক, এটাকে ক্লিক না বলে আরেকটা আপনি বলতে পারেন ইজেকশন ক্লিক, আরেকটা হচ্ছে স্নাফ। ইজেকশন ক্লিক মানে যখন ভেন্ট্রিকলের ব্লাডটা আউটা দিয়ে বের হয়ে যাচ্ছে, এটাকে বলে ইজেকশন, যখন ভেন্ট্রিকলের ব্লাডটা এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে, এটাকে বলে ইজেকশন। ওকে, তাহলে এই ইজেকশন কি হবে, সিস্টেমের সময় হবে, তাই না, কারণ আপনি এদিক দিয়ে ব্লাডটা বের করে দিচ্ছেন। ওকে, তাহলে ইজেকশন ক্লিকটা হয়ে যাচ্ছে সিস্টেলের সময়, আরো ব্যাখ্যা সামনে আসবে। সিনাপটা হয়ে যাচ্ছে ডায়াস্টলের সময়। ওকে, আচ্ছা, এখন দেখেন ইজেকশন ক্লিকটা কখন হবে, নর্মালি আমরা বলছি কি, ভেন্ট্রিকুলার ব্লাডটা অ্যাওটা কিংবা হচ্ছে পালমোনারি আর্টারি দিয়ে বের হয়ে যাবে, তাই তো। ওকে, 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 তাহলে দেখেন এটা হচ্ছে অ্যাওটা, এটা হচ্ছে পালমোনারি আর্টারি, এটা যদি কোনো কারণে ন্যারো হয়ে যায়, এটা যদি ন্যারো হয়ে যায়, নর্মালি কি হয়, এটা হচ্ছে আমার ওকে, এটা যেহেতু সিস্টল, আমার S1, ওকে, S1 এর পরে তো S2 হবে, তাই না, কারণ এটা ডিউরিং সিস্টল হওয়ার কথা, তাহলে ফার্স্ট হার্ট সাউন্ড শুরু হয় সিস্টলের শুরুতে, আর সিস্টলের শেষে সেকেন্ড হার্ট সাউন্ড হয়, তাহলে এটা হলো আমার টাইমটা। ওকে, তাহলে দেখেন, ওকে, এই বরাবর এসে নর্মালি কি হয়, ব্লাডটা কিন্তু বের হয়ে যাওয়ার কথা ছিল, তাই না, আমরা গত ক্লাসে কিন্তু বলছিলাম এই বরাবর এসে ব্লাডটা বের হয়ে যাওয়ার কথা ছিল, কারণ প্রেশারটা যখন 80 ক্রস করে তখন কিন্তু ভালভ খুলে যায়, ব্লাডটা বের হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে এই দুটো ন্যারো, তাহলে ওই পদে ঠিক মতো কি ব্লাডটা বেরোতে পারবে, ব্লাডটা বেরোতে পারবে না, তাহলে কিন্তু এখানে একটা সাউন্ড হতে পারে, যদি এটা ন্যারো থাকে, এই ন্যারো পদে যখন যাবে তখন কি হবে, হাই একটা জোরে সাউন্ড হবে, তাই না, দ্যাট ইজ কল্ড ইজেকশন ক্লিক। এটা কখন হচ্ছে, এটা হচ্ছে আর্লি সিস্টোল, এটা কখন হচ্ছে, আর্লি সিস্টোল। ওকে, তাহলে এটা গেল, তাহলে এটা কখন হচ্ছে,
অ্যাওর্টিক স্টেনোসিস, পালমোনারি স্টেনোসিস। ওকে, এখন আরেকটা ব্যাপার আসি। ওকে, যখন এই যে একটা ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করতেছে, যখন ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করতেছে, আমরা কি বলতেছিলাম, এই যে ভালভটা খুব প্রথমেই বন্ধ হয়ে যাচ্ছিল, তাই না? এই ভালভটা প্রথমে বন্ধ হয়ে যাচ্ছিল। ওকে, এখন এই ভালভটা মনে করলাম দুর্বল, এই ভালভটা দুর্বল, ফ্লফি। তাহলে এই ভালভটা যদি দুর্বল হয়, যখন এখানে প্রেসারটা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, আমরা বলছি সর্বোচ্চ প্রেসার কত হয়, এই ভালভ তো খুলে 80-তে, রাইট? কিন্তু ভেন্ট্রিকলের মধ্যে সর্বোচ্চ প্রেসার কত হতে পারে? 120 পর্যন্ত হতে পারে, তাই তো? যখন এত বেশি প্রেসার থাকবে, তখন এই ভালভটা ঠাস করে কোলাপস হয়ে যেতে পারে। ঠিক আছে? তাহলে কোলাপস হয়ে গেলে আপনি নর্মালি এইখানে আপনার প্রেসার 80, এইখানে আপনার প্রেসার হলো 120, তাহলে এই বেশি প্রেসারে কি হতে পারে, অনেক সময় ভালভটা খুলে যেতে পারে। তখন আপনি এটাকে কোন টাইমে হতে পারে, যদি মাইটাল ভালভটা ফ্লাফি থাকে, ফ্লাফি মাইটাল ভালভ বা মাইটাল ভালভ কোলাপস, এই ক্ষেত্রে কি করতে পারে, এরকম একটা লেট সিস্টোলিক একটা মারমার পেতে পারেন। ওকে, তাহলে এটা কিন্তু, ওকে, এটা হলো ইজেকশন ক্লিক। আর এখানে যেটা পাইলেন সেটা কিন্তু ইজেকশন ক্লিক আপনি বলতে পারবেন, এটাকে বলতে নন ইজেকশন ক্লিক। কারণ এখান থেকে তো খুব বেশি ব্লাড ইজেক্ট হয় নাই, তাই তো? এই দিক দিয়ে যদি বের হয় সেটাকে বলা হলো ইজেক্ট। যদি অ্যাট্রিয়াম, সরি, অ্যাওটা বা পালমোনারি আর্টারিতে বের হয়ে যায়, তখন সেটাকে আমরা ইজেক্ট বলতে পারি, সেটাকে আমরা ইজেক্ট বলতে পারি। কিন্তু এদিক দিয়ে গেলে সেটাকে তো আমরা ইজেক্ট বলতে পারি না, যে কারণ এই যে সাউন্ডটা হলো সেটাকে বলা হয় নন ইজেক্ট ক্লিক, নন ইজেক্ট ক্লিক। ওকে, আচ্ছা, তাহলে এটা গেল আমার ইজেকশন ক্লিক। হ্যাঁ, এখন ওকে, এখন আমরা আসি সিনাফ, এখন আসি আমরা সিনাফ। ওকে, সিনাপটা কেন হয়? ওকে, এই ভালভটা মনে করলাম টাইট, যখন এই ভালভটা টাইট হবে, ভেন্ট্রিকল যখন কি হয় আমরা জানি, প্রথম দিকে ভেন্ট্রিকল যখন ডায়াস্টল করা শুরু করে, তখন এই ভালভটা এমনি এমনি খুলে যায়। এই ভালভটা এখানে ব্লাড এসে জমা ছিল, এই জমা থাকার কারণে ভালভটা এমনি এমনি খুলে যায়। এখন এই ভালভটা যদি টাইট থাকে, এই ভালভটা যদি টাইট থাকে, সাপোজ আমি বললাম যেটা ডায়াস্টলেস হয়, এটা হলো S2 থেকে শুরু হবে S1। ওকে, তাহলে কি হচ্ছে, এই প্রথম ফেজে আমরা বলছিলাম র্যাপিড ফ্লো হয়, র্যাপিড ফ্লো হয়। এখন কোনো কারণে এই ভালভটা টাইট হয়ে আছে, তাহলে ব্লাড এসে চাপ দিচ্ছে, ব্লাড এসে চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে, কিন্তু আলটিমেটলি কি হবে, ভালভ খুলবে না। এরপর চাপ যখন বেশি হবে তখন ঠাস করে খুলে যাবে, এটাকে বলা হচ্ছে ওপেনিং সিনাফ। ঠিক আছে? তাহলে ওপেনিং সিনাপ হওয়ার মাধ্যমে কিন্তু ভেন্ট্রিকুলার ব্লাডটা আসবে। ওকে, ওপেনিং সিনাপ। ওকে, এইটা কি কারণে হতে পারে, ওই যে মাইট্রাল স্টেনোসিস, কিংবা এই সাইডে যদি হয় ট্রাইকাসপিড স্টেনোসিস, দুইটা কারণে হতে পারে। ওকে, এখন আরেকটা ব্যাপার আসি। অনেক সময় কি হয়, এই অ্যাট্রামের ভিতরে, লেফট অ্যাট্রামের ভিতর থেকে একটা টিউমার উঠে, এটাকে কি বলা হয়, মিক্সোমা। যদি এরকম মিক্সোমা থাকে, এই মিক্সোমাটা পটটা কি করে ফেলতে পারে, বন্ধ করে ফেলতে পারে। তখন কি হবে, ব্লাড এসে চাপ দেবে কিন্তু পথ খুলবে না, কারণ পথের সামনে একটা ব্যারিয়ার আছে। তাহলে লেফট অ্যাট্রিয়াল মিক্সোমাও তো কিন্তু এরকম একটা সাউন্ড আপনি পাবেন। কি বললাম, লেফট অ্যাট্রিয়াল মিক্সোমা। ওকে, লেফট অ্যাট্রিয়াল মিক্সোমাতে আপনি আরেক ধরনের সাউন্ড পাবেন। যদি মনে করলাম ওর এই যে স্টকটা খুব বেশি বড় না, ছোট, তখন কি হবে, যখনই ভেন্ট্রিকলের মধ্যে ব্লাডটা আসবে, এ তখন এখানে একটা বাড়ি দিবে। হ্যাঁ, মনে করেন এটা হচ্ছে আমার ভালভ, এদিক দিয়ে ব্লাডটা যাওয়ার কথা। হুম, ওকে, ধরলাম এটা হলো আমার ভালভ, আর এখান থেকে একটা এখানে আছে, যখন ব্লাডটা যাবে সেখানে একটা কি বাড়ি দিবে না, একটা বাড়ি দিবে। হ্যাঁ, মানে হাতুড়ির মতো বাড়ি দিচ্ছে। হ্যাঁ, তাহলে এটা হলো বলা হয় টিউমার, টিউমার প্লপ। এটাকে বলা হয় কি, টিউমার প্লপ। লেফট এটেল ম্যাক্সিমাতে একটা ওপেনিং স্ন্যাপ হতে পারে, আর একটা হতে পারে কি টিউমার প্লপ, প্লপ, টিউমার প্লপ। ওকে, ওপেনিং স্ন্যাপের সাউন্ডটা একটু বেশি থাকে, টিউমার প্লপের সাউন্ডটা একটু কম থাকে, এই আর কি। ঠিক আছে? ওকে, এবং দুইটা সাউন্ড কিন্তু একই টাইমে, এই যে আর্লি ডায়াস্টল, এগুলো সাউন্ড কখন, আর্লি ডায়াস্টল। ওকে, আই এম সরি, আমি একটু ফাস্ট যাচ্ছি, কারণ একটু পরে আমার ডিউটি আর কি। ওকে, ওকে, ঠিক আছে, তাহলে আমরা এটুকু বুঝলাম কিনা, যে আচ্ছা, আর একটা ব্যাপার একটু ক্লিয়ার করি, ওইটা আমাদের আগে বলা উচিত ছিল। থার্ড যখন আমরা থার্ড এর কথা বলতেছিলাম, মানে থার্ড সাউন্ডের কথা বলতেছিলাম, তখন এখানে আমরা বলছিলাম ভেন্ট্রিকুলার গিলোপ থাকে, তাই না? ভেন্ট্রিকুলার গিলোপ থাকে। ওকে, ওই যে বইটা আমরা বলছিলাম, ওখানে ছিল কি, কনস্ট্রিক্টিভ পেরিকার্ডাইটিস। মনে করলাম পেশেন্টের পেরিকার্ডিয়ামটা এরকম কি হয়েছে, শক্ত হয়ে আছে, পেরিকার্ডিয়ামটা শক্ত হয়ে আছে। এখন
যখন এখানে ব্লাডটা আসবে তখন কি হবে, ভেন্ট্রিকলটা কি হবে, একটু ডায়াস্টল হবে, তখন এর সাথে একটা ঘষা লাগবে না, বা এর সাথে একটা বাড়ি খাবে না? মানে মনে করলাম এটা হলো ভেন্ট্রিকল, এই পাশে শক্ত হয়ে আছে, রাইট? যখন ব্লাড আসে এখানটা ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, রাইট? তাহলে যখন এখানে ব্লাডটা আসবে কি হবে, চারপাশে একটা ধাক্কা লাগবে, হ্যাঁ। এটাকে কি বলা হয়, পেরিকার্ডিয়াল নক। পেরিকার্ডিয়াল নক, যেটা কোথায় পাওয়া যায়, কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস। কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস, সরি আই এম গোয়িং ফাস্ট। ওকে, তাহলে আমরা যদি এখানে একটু দেখি, এই যে কনস্ট্রিকটিভ পেরিকার্ডিটিস এখানে আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি পাওয়া যায় হচ্ছে পেরিকার্ডিয়াল নকে। এটা আপনি অবশ্যই থার্ড হার্ট সাউন্ডের সময় পাবেন, পেরিকার্ডিয়াল নক। আচ্ছা, তাহলে আমরা দেখি একটু সিস্টোলিক, সিস্টোলিক ক্লিক। আমরা বলছি ক্লিক পাবেন আপনি সিস্টোলের সময়, সিনাপ পাবেন আপনি ডায়াস্টোলের সময়। তাহলে এটা আর্লি বা মিড সিস্টোল দুই সময় পেতে পারেন। যে আর্লি পান, আমরা বলছি আর্লি পান, তাহলে সেটা কি, সেটা হচ্ছে অ্যাওর্টিক স্টেনোসিস অথবা পালমোনারি স্টেনোসিস, ঠিক আছে। কিন্তু যখন ভালভটা কোলাপস হয়, যখন ভালভসটা কোলাপস হয়, তখন আপনি কি পাবেন, মিড বা লেট, হ্যাঁ। তাহলে এই দুইটা আপনি আর্লি পাবেন, ফোলাপেটা আপনি পাবেন মিড বা লেট, মিড বা লেট, হ্যাঁ। যেটা ফোলাপি ভালভ, বা আরেক নাম হচ্ছে মাইটাল ভালভ কোলাপস। ওকে, অনেক সময় পোস্থেটিক, যদি আমরা পোস্থেটিক হার্ট ভালভ লাগানো থাকে সেক্ষেত্রে আমরা একটু সাউন্ড শুনতে পারি। ওপেনিং সিনাপ আমরা বলছিলাম আর্লি ডায়াস্টলে পাবেন, ওপেনিং সিনাপস। ওকে, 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 ওকে। এটা বলছিলাম যদি মাইটাল ভালভটা কি থাকে, টাইটলি অ্যাটাচ থাকে, তাই না, খুব ক্লোজলি অ্যাটাচ থাকে, তাহলে কি হবে, আপনার ওই যে যখন একটা মধ্যে ব্লাডটা আসবে তখন কি হবে, ওই ভালভটা সহজে খুলবে না, ভালভটা সহজে খুলবে না, যে কারণে একটা প্রেশার তৈরি করবে, তাই তো, যেটাকে বলতেছি আমরা ওপেনিং সিনাপস, যেটাকে আমরা কি বলতেছি, ওপেনিং সিনাপস। ওকে, তাহলে এখানে আরো একটা দুইটা জিনিস লেখা উচিত, সেটা হলো ওপেনিং সিনাপস। এখানে আমরা কি বললাম, যদি হলো অ্যাক্টিয়াল মিক্সোমা থাকে, যদি অ্যাক্টিয়াল মিক্সোমা থাকে, তাহলে এখানে কিন্তু আপনি ওপেনিং সিনাপ পাবেন, দুটো একই রকম পাবেন, জাস্ট এটা হাই পিস, এটা লো পিস। আচ্ছা, এফসিপিএস এর জন্য কি এত কিছু লাগবে, এফসি এর জন্য কিন্তু এত কিছু লাগবে না। এটার ম্যাক্সিমামটা আরো একটা সাউন্ড পেতে পারেন, সেটা হলো আপনি ওই যে টিউমার ফ্লাফ, টিউমার ফ্লাফ, মানে ওকে, এই কথাগুলো কিন্তু লাগবে না, হ্যাঁ। কিন্তু আমি যেবার পরীক্ষা দিচ্ছিলাম 24শে জানুয়ারিতে, সেখানে কিন্তু এখান থেকে কোশ্চেন আসছিল, এই যে লাউড ট্রেনে কোশ্চেন আসছিল, ঠিক আছে। যে প্রথম পার্টটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট, আমরা প্রত্যেকটা টপিক এমন ভাবে পড়বো সো দ্যাট মানে এমন ভাবে বুঝে পড়বো যাতে পরীক্ষা হলে অন্য কিছু আসলে আমরা একটু বানাতে পারি, চিন্তা করতে পারি, ঠিক আছে। তো আজকে এখানে শেষ করি, আই এম সরি, আই এম লিটল বিট ফাস্ট, আই হ্যাভ টু গো টু ডিউটি। ওকে।